হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি, আলহামদুলিল্লাহ। ভিউয়ার্স, আপনারা যারা মোবাইল সার্ভিসিং এর কাজ শিখতে চান, আপনার জন্য আরও একটি ভিডিও নিয়ে হাজির হলাম। আজকে আমি আপনাদের দেখাবো আপনারা কিভাবে সঠিক নিয়মে ওয়াটার ড্যামেজ হওয়া মোবাইলগুলো রিপেয়ার করতে পারবেন খুব সহজে। আমাদের মাঝে এমন অনেক টেকনিশিয়ান আছে যারা সঠিক নিয়মে আসলে ওয়াটার ড্যামেজ হওয়া মোবাইলগুলো রিপেয়ার করতে পারে না। অনেক সময় দেখা যায় ওয়াটার ড্যামেজ হওয়া মোবাইলগুলো রিপেয়ার করতে গিয়ে মোবাইলগুলোকে একেবারে ডেড করে ফেলে, মানে একেবারে বাদ করে ফেলে। সো এই ধরনের প্রবলেমগুলো আসলে হয়ে থাকে। সো আজকের এই ভিডিওটি যদি আপনি সম্পূর্ণ দেখেন তাহলে আমি এতটুকু বলতে পারি আপনি সঠিক নিয়মে আসলে মোবাইল রিপেয়ার করতে পারবেন, মানে ওয়াটার ড্যামেজ হওয়া মোবাইলগুলো সুন্দরভাবে রিপেয়ার করতে পারবেন। সো আজকের এই ভিডিওটি শুধু জিএসএম সেকশনে যারা আছেন তাদের জন্য নয়, আজকের এই ভিডিওটি আসলে সবার জন্য। আসলে আমরা যারা নর্মাল মোবাইল ইউজার আছি আমাদের সবার জন্য কিন্তু আজকের এই ভিডিওটি। সো অবশ্যই আপনারা সকলেই সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন। যদি সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখেন আমি এতটুকু বলতে পারি আপনি অনেক কিছু শিখতে পারবেন। আর যদি আপনার যদি মনে হয় সম্পূর্ণ ভিডিওটি দেখার পরে যদি আপনার মনে হয় আপনি কিছু শিখেন নাই, তাহলে অবশ্যই ভিডিও কমেন্ট সেকশনে একটা কমেন্ট করে যাবেন যে ভাই আপনি আসলে কি বলেছেন ভিডিওর প্রথমে, আমি তো আসলে আপনার ভিডিও থেকে আসলে কিছুই শিখতে পারি নাই, এই ধরনের কিছু লিখে যাবেন যদি আপনি কিছু না শিখতে পারেন। ঠিক আছে? সো অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। যদি ভিডিওটি দেখেন তাহলে আমি এতটুকু বলতে পারি আপনারা কনফিডেন্সে এই ধরনের প্রবলেমগুলো সুন্দরভাবে সলভ করতে পারবেন। আর যারা নর্মাল ইউজার আছেন আপনাদের জন্য আজকের এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। সো অবশ্যই সবাই সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। সো বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছেন আমাদের একটা বাটি আছে। সো এই বাটির মধ্যে আসলে আমি পানি রেখেছি। আমি আজকে একেবারে লাইভ দেখাবো এই মোবাইলটিকে আসলে পানির মধ্যে ভিজিয়ে, তারপরে আমি আপনাদের দেখাবো কিভাবে আসলে এই কাজগুলো করতে হয়। ঠিক আছে? সঠিক নিয়মে আসলে কিভাবে এই কাজগুলো করবেন। সো সর্বপ্রথম এখন আমরা দেখব এই মোবাইলটার মধ্যে আসলে সেন্স আছে কিনা, মানে এই মোবাইলটি ভালো আছে কিনা। সো আমরা এখন পাওয়ার সাপ্লাই দিয়ে আগে এটাকে টেস্ট করব। সো আমি এখানে পাওয়ার বাটন প্রেস করলাম। সো বন্ধুরা, দেখতে পাচ্ছেন আমাদের মোবাইলটি কিন্তু অন হচ্ছে। হ্যাঁ, সো দেখতে পাচ্ছেন আমাদের মোবাইলটি কিন্তু সম্পূর্ণ ওকে আছে। সো এখন আমরা যেটা করব, এই যে দেখতে পাচ্ছেন আমাদের মোবাইলটি সম্পূর্ণ ওকে আছে। এখানে আমাদের প্রত্যেকটা বাটন কিন্তু কাজ করছে। ঠিক আছে? সো এখন আমরা এটাকে এই পানির মধ্যে ভিজাবো। ঠিক আছে? সো আমরা এখন এটাকে ডিসকানেক্ট করছি। সো বন্ধুরা, আমি এখন এই মোবাইলটিকে এই পানির মধ্যে ফেলে দিচ্ছি। এই দেখতে পাচ্ছেন, এই তো দেখেন আমার এখানে কিন্তু পানি আছে। ঠিক আছে? জাস্ট আমি এটাকে ফেলে দিলাম। তো এতক্ষণ পর্যন্ত আসলে একটা মোবাইল পানির মধ্যে থাকে না, একটা মোবাইল পানির মধ্যে পড়ার সাথে সাথে কিন্তু উঠিয়ে ফেলা হয়। ঠিক আছে? এই মোবাইলটা থেকে পানিগুলো একেবারে পড়ে যাওয়া পর্যন্ত আমি একটু ওয়েট করছি। সো অবশ্যই আমি এখান থেকে ভিডিওটি একটু স্কিপ করে দেব। সো যারা সাধারণ মোবাইল ইউজার আছেন আপনাদেরকে এখন আমি কিছু কথা বলবো, অবশ্যই কথাগুলো মনোযোগ দিয়ে শুনবেন। যখনই আপনার মোবাইলটি পানিতে পড়ে যাবে, সাথে সাথে আপনি যখন মোবাইলটিকে পানি থেকে উঠাবেন, উঠানোর পরে আপনি কোনোভাবে মোবাইল
গুলো অবশ্যই আপনারা এভাবে কাজ করবেন। আপনারা ওয়াশ করার আগ পর্যন্ত পাওয়ার সাপ্লাই অথবা চার্জারে কানেক্ট করবেন না, অথবা পাওয়ার অন করার চেষ্টা করবেন না। যদি পাওয়ার সাপ্লাই কানেক্ট করেন অথবা চার্জারে কানেক্ট করেন, সেক্ষেত্রে আপনার মোবাইলটি কিন্তু সম্পূর্ণরূপে ডেড হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে, মানে একেবারে বাদ হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। ঠিক আছে, সো অবশ্যই এই কাজগুলো করার আগে এই জিনিসগুলো মাথায় দেখতেই পেলেন। এটা আসলে খুবই একটা সিম্পল কাজ, কিন্তু এই কাজটাই আসলে ম্যাক্সিমাম টেকনিশিয়ান প্রপারলি করতে পারে না। যদি আমি পার্সেন্টেজের কথা বলি, 100% থেকে আসলে 80% টেকনিশিয়ান আসলে এই কাজটা সুন্দরভাবে করতে পারে না, কেননা তারা ওয়াটার ড্যামেজযুক্ত মোবাইল যদি কোনো কাস্টমারে তাদের কাছে নিয়ে আসে, অনেক টেকনিশিয়ান আছে সর্বপ্রথম পাওয়ার সাপ্লাইয়ের মধ্যে কানেক্ট করে। সো পাওয়ার সাপ্লাইয়ের মধ্যে কানেক্ট করার সাথে সাথে কিন্তু মোবাইলটা শর্ট হয়ে যায়, মোবাইলের কোনো ধরনের বড় আইসিগুলো শর্ট হয়ে যায়, যেমন পাওয়ার আইসি, বেশিরভাগ পাওয়ার আইসি শর্ট হয়। সো যখনই পাওয়ার আইসি শর্ট হয়ে যায়, তখন কিন্তু সে একটা মুশকিলে পড়ে যায়। পাওয়ার আইসি শর্ট মানে হচ্ছে আপনার মোবাইলটি সোল্ডারিং করে রিভলভ করে আবার বসিয়ে দেবেন মাদারবোর্ডে, প্রবলেম সলভ। আর যদি আমাদের 5-এর নিচে রিডিং থাকে,
5-এর নিচে রিডিং থাকলে যেটা করতে হবে, আমাদের এই যে পাওয়ার আইসি দেখতে পাচ্ছেন, পাওয়ার আইসি উঠাতে হবে। পাওয়ার আইসি উঠিয়ে আপনি জাস্ট এটাকে রিবোল করে আবার বসিয়ে দেবেন, দেখবেন প্রবলেম সলভ। যদি প্রবলেম সলভ না হয় তাহলে